আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আরএস কিচেনে স্বাগতম। আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 1/3 কাপ কুসুম গরম দুধ আর নিয়ে নিচ্ছি 1/3 কাপ কুসুম গরম পানি। আর এখন আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1.5 চা চামচ ইস্ট, 1/2 চা চামচ লবণ। আর এখন আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবারে একটি স্প্যাচুলার মাধ্যমে আমি এই ময়দার মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এই পর্যায়ে 1 টেবিল চামচ তেল এর মধ্যে দিয়ে হাত দিয়ে এগুলোকে খুব ভালো করে একসাথে আবার মিশিয়ে নিচ্ছি। ডোটা প্রথমে একটু নরম মনে হলেও ভয়ের কিছু নেই, পরে এটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। এ পর্যায়ে এটাকে খুব ভালো করে একটু মথে নিতে হবে যেন ইস্টটা ভালোভাবে পরবর্তীতে কাজ করে। এখানে ভালো করে মথে নেওয়া হলেই আপনার পরবর্তীতে যে ডোটা এটা খুব সুন্দর করে ফুলে উঠবে। এ পর্যায়ে আমি এখানে আবার 1 টেবিল চামচ তেল ব্যবহার করছি এবং এটাকে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে যখন মনে হবে যে আঠালো ভাবটা কমে এসেছে, তখন এটাকে আমরা উপরে হালকা একটু তেল ব্রাশ করে কিছুক্ষণের জন্য এটাকে আমরা রেস্টে রেখে দেব। কিছুক্ষণ না, এটাকে 2 ঘন্টার মতো রেখে দিতে হবে। তবে গরম জায়গায় রাখলে 2 ঘন্টার সময় লাগে না। আমি এটাকে চুলার পাশে রেখে দিই, দেখা যায় যে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে এটা ফুলে ওঠে। ময়দার ডোটাকে এক পাশে রেখে দিয়ে এখন আমি একটি কড়াইতে 1/4 কাপ তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে আমি স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে একটু ভেজে নরম করে নিয়ে তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ আদা বাটা, 1/2 চা চামচ রসুন বাটা। এখন এগুলোকে আমি আর একটু নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি 1/2 চা চামচ মরিচের গুঁড়ো, 1/4 চা চামচ হলুদের গুঁড়ো, 1/2 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1/2 চা চামচ জিরার গুঁড়ো। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। মশলাগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে আঁচটা থাকবে মিডিয়াম লো। এখন আমি এতে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। আর এগুলোকে আবার একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মুরগির বুকের মাংস, যেগুলো আমি কেটে পিস পিস করে নিয়েছিলাম এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি কোনো পানি, আগেই বলেছি পানি ব্যবহার করব না, কারণ মুরগির মাংস থেকে যেই পানিটুকু উঠবে এতেই হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমার হাতের কাছে যেই সবজিগুলো ছিল আমি তাই দিয়েছি। এখানে আপনারা চাইলে নরম ধরনের আরও কিছু সবজি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে আমি কালারফুল এই দুটো সবজিই ব্যবহার করেছি আমার হাতের কাছে যা ছিল। তো এখন আমি এটাকে একটু ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে আমার চুলার আঁচটা মিডিয়াম থাকবে। মুরগির পিসগুলো ছোট ছোট করে কাটা ছিল, আর তাই এগুলোকে আসলে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না। আমি মিডিয়াম হিটে এগুলোকে আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এতেই ব্যবহার করছি আধা চা চামচ অরিগানো, আর আধা চা চামচ দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এখন আমি এগুলোকে আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি অরিগানো বা ব্ল্যাক পেপার না থাকে তাহলে এই দুইটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে অরিগানো দিলে টেস্টটা অনেক ভালো আসে। 1.5 ঘন্টা পরে আমি আমার ডোটাকে নিয়ে এসেছি। এটা ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটু ফুটো করে দিব যাতে বাতাসগুলো বের হয়ে যায়, এবং এই পর্যায়ে এটা একটু আঠালো হয়ে আছে। আমি এটাকে ভালো করে আবার একটু মেখে নেব। এ পর্যায়ে আমি সামান্য ময়দা ছিটিয়ে নিয়েছি। আমার সেই ডোটাকে এখন আমি ভালো করে একটু ময়ান করে নেব। এভাবে ময়ান করে নিলে আমার যে ব্রেডটা আমি করব সেটা খুব সুন্দর হয়ে ফুলে উঠবে। তো আমি এখন এটাকে 2 ভাগ করে নিয়েছি। আবার আরও একটা ভাগকে আমি আরও 2 ভাগ করে নিয়েছি। টোটাল আমি 3টা ভাগ করেছি। তো বড় যেই অংশটা সেটা দিয়ে আমি একটা গোল রুটি বেলে নেব। আমার রুটিটা বেলা শেষ হয়ে গিয়েছে, আর আমি এটাকে একেবারে চিকন করিনি, সামান্য একটু মোটা রেখেছি। আর আমি যেই ট্রেটাতে দিব ব্রেডটা সেটা আমি আগে থেকে একটু ওখানে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো এখন আমি সেটা দিয়ে দিয়েছি। আর এইটাকে আমি একটু একটু করে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেব, যাতে পুরো ব্রেডটা যেন খুব বেশি ফুলে না ওঠে, কারণ এখানে আমি চিকেনগুলো দিব। এখন আমি অন্য আরেকটা ডো নিয়েছি, সেটাকে আমি আবার ছোট করে রুটি বেলে নেব। এখন আমি একটু ময়দা ছিটিয়ে এটাকে আবার রুটি বেলে নেব। তবে এই রুটিটা আমি গোল করব না, এটাকে আমি একটু লম্বা শেপে করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক রুটিটা কিভাবে করেছি। আর লম্বা শেপে রুটিটা করার পরে আমি এগুলোকে লম্বা লম্বা করে এইভাবে কেটে নেব, যাতে করে আমি যেই বনটা তৈরি করছি, ব্রেডটা তৈরি করছি, সেই ব্রেডের উপরে এটা দিয়ে আমি কভার দিতে পারি। তো এখন আমি আমার সেই ব্রেডের উপরে আমি কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে আপনারা হাতের কাছে টমেটো সস বা পিৎজা সস অথবা চিলি সস যেকোনোটাই ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে এখন টমেটো সস ছিল, আমি টমেটো সসটাই দিয়েছি। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিতে হবে। আর এখানে আমি কিছু মজরেলা চিজ দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা একেবারেই অপশনাল। তবে মজরেলা চিজটা দিলে এটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়।
আর এই মজুরেলা চিজটা আমি বাসায় করেছি। আমার এটার একটা রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে রেসিপিটা দেখে নিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি। তো এখন আমি সেই যে রুটিটাকে লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, এটা দিয়ে এখন আমি পুরো ব্রেডটাকে কভার করব। আমার ব্যবহার হয়ে গিয়েছে। তো এখন আমি অন্য যে ডোটা ছিল সেটাকে এইভাবে করে একটু গোল গোল করে এটাকে আমি একটু লম্বা করে করে নেব, যাতে করে আমি যে ব্রেডটা করেছি তার সাইড দিয়ে আমি এটা দিতে পারি। তো এই হয়েছে, আমি এরকম ভাবেই করেছি। এখন এটা আমি চতুর্দিকে, ব্রেডের চতুর্দিকে দিয়ে দিব। তো এখন আমি 2 টেবিল চামচ দুধ নিয়েছি, তার মধ্যে ডিমের কুসুমটাকে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এগুলো দিয়ে আমি ব্রেডের উপরে একটু ব্রাশ করে দেব, যাতে করে যখন আমি বনটাকে কুক করব এটার কালারটা সুন্দর হবে। তো এইভাবে আস্তে আস্তে করে পুরো বনটার উপরেই এটাকে ব্রাশ করে দিতে হবে। আমি পুরো বনটাকেই একটু একটু করে খুব সাবধানতার সাথে এটা ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে এখানে শুধু ডিমের কুসুমটাও ব্যবহার করতে পারেন। তো আমি ডিম আর দুধের মিশ্রণটাই ব্যবহার করেছি। এখন আমি আগে থেকে প্রিহিট করে রাখা একটা তাওয়াতে একটু কাগজ দিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে আমার বনটাকে বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো হিটে থাকবে। 25 মিনিট কুক করার পরে আমার বনটা এই অবস্থা। তবে আমার এখানে আসলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যার জন্য আমার বনটাতে ঢাকনার একটা দাগ পড়ে গিয়েছে। যেহেতু এটা বেশি ফুলে উঠেছিল, আমি বুঝতে পারিনি, আমার ঢাকনাটা একটু বড় নেওয়া দরকার ছিল। তো এখন আমি আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর একটা লাইক করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।